জয়পুর ফরেস্ট। আমরা প্রায় 50 কিলোমিটার ক্রস করে নিয়েছি, তাই না? প্রায়। হ্যাঁ, তো আর বেশি বাকি নেই। আর আমরা একবার ভুল করে অন্য রাস্তায় ঢুকেও গেছিলাম, তো আমরা নিজেদের নিজেকে কারেক্ট করে নিয়েছি। এবার ঠিক রাস্তায় আছি, পৌঁছে যাবো খুব তাড়াতাড়ি। তো তোমাদের সাথে পরপর শেয়ার করতে থাকবো কন্টিনিউয়াসলি। So don't worry, you will be getting all the updates as we cross our roads. আমাদের এখনো 30 মিনিটে কত কিলোমিটার? 30 কিলোমিটার। 30 মিনিটে 30 কিলোমিটার, 1 মিনিটে 1 কিলোমিটার হবে। 60 কিলোমিটার পার আওয়ার। Average very long. Nominal and safe. আমরা যে রাস্তা উঠে গেছিলাম ওখানে 80 দিবে। এই প্রথমে যেটা মুম্বাই রোডে গোলাঘাট টোলাঘাট যখন যাবো তখন একদম রাস্তা আছে, এমনি রাস্তাতে গাড়ি এগোনো যাক। হ্যাঁ। আমরা এখন আরামবাগের পথে। Forever is the strangest thing. It's shorter than you think. No think. আজকের ব্লগটা পুরো সময় সামলাবে। হ্যাঁ, আমাকে পুরো দায়িত্ব দিয়ে দিয়েছে। তো এখন কোলুপুর চেকপোস্টের আগে আছি, একটু একটা ফাঁকা জায়গা থেকে দাঁড়িয়েছি জাস্ট একটু চিল আউট করার জন্য। আর প্রচুর মানে রাস্তাটা এর আগে একটু আগে ভালো ছিল না, তো কোমরে একটু স্ট্রেস পড়ে গেছে। তো একটুখানি দাঁড়িয়ে রেস্ট নিয়ে নেবো 5 মিনিট, তারপর আবার এগোবো। আর বেশিক্ষণ লাগবে না আশা করছি, আর 45 মিনিটসের মধ্যে ঢুকে যাবো এরিয়াতে। তারপর তো দেখতেই পাবে কী কী এনজয় করবো, তোমরাও দেখবে আমরাও দেখবো। পুরো ফটোগ্রাফি, ব্লগ, গাড়ি চালানো সব সৌমর দায়িত্ব। আমি শুধু বডি ফেলে দিয়েছি। গাড়িটা আমি চালিয়ে নিচ্ছি আপাতত, আর কিছু কিছু ব্লগিংও আমি করে দেবো, কিন্তু বাকিটা মেজরিটিটা রাজীবদারই আন্ডারে। ঠিক আছে, ভুল ভাল যা হবে রাজীবদাকে ধরো, আমাকে না। Start the day yet. I just wanna stay, even if we run late. This morning, let's take our time. Everybody needs a break, right? Sometimes I wait for just an hour more. What's the rush? Who's calling? Who's calling? I won't ask for much. All I want is sleeping on a Sunday. The morning can put the day on hold. And if we want a sun ray, you know we can pull it from the window pane. We can save our energy for hotter days. Stay a minute or just wait until Monday. Can we just stay in bed and watch the world go by? What a long night. Hi guys, again আমরা দুই হেভিওয়েট চ্যাম্পিয়ন মেরে ফুটে এখনও মানে আর 24 কিলোমিটার মতো বাকি আছে। ঠিক আছে, তো কোনো রকমভাবে পৌঁছাচ্ছি, আর আশা করছি আর 30 মিনিটসের মধ্যে ঢুকে যেতে পারবো। ঠিক আছে, ওই জয়পুর ফরেস্ট। হ্যাঁ, জয়পুর ফরেস্ট এরিয়াতে ঢুকে যাবো, তারপরে লজে টজে সাইন ইন করবো, করে তারপর দেখা হবেই।
একটু পেট্রোলও ভরে নিয়েছি, ফুল ট্যাঙ্কি করে নিয়েছি, টেনশন ফ্রি। আগে পেট্রোল পাম্প পাবো কি পরে পাবো জানি না। তো মানে কোন ট্যাঙ্কি? আমাদের ট্যাঙ্কি না গাড়ির ট্যাঙ্কি? গাড়ির ট্যাঙ্কি ফুল, গাড়ির ট্যাঙ্কি আমাদের ট্যাঙ্কি ফুল না কিন্তু, আমাদের ট্যাঙ্কি এখনো খালি, এখনো কিছু পেটে পড়েই নি। আমরা একটু লেটে আছি, এখন বাজে 1:45। আমরা প্রচুর ওয়েট করেছি, অনেক জায়গায় হল দিয়েছি, আস্তে আস্তে একদম ফ্রি মাইন্ডে এসেছি। আর আমি তো প্রথমবার হ্যাঁ, এত first time দূর, road trip। হ্যাঁ এত রোড ট্রিপ আমি প্রথমবার করছি। আমিও বেশিবার না, আমিও খুব কম, ছোটোখাটোই ইয়ে করি, সংসারী মানুষ আমি, কোনো ইয়ে নেই। তো অল্প অল্প আমরা ঘুরি বেড়াই। এই ফার্স্ট টাইম রাইডটাকে জোর করে সকালবেলা গিয়ে হাইজ্যাক করে নিয়েছি। তো আজকে অফিস টফিস বাদ দিয়ে তুলে নিয়ে একবার এখানে। হ্যাঁ, আর দারুণ এক্সপিরিয়েন্স, আমার দারুণ লাগছে, খুব আরো দারুণ ভালো লাগছে, লাগবে খুব আশা দারুণ করি। লাগছে। জায়গাটা স্পটে পৌঁছলে নিশ্চয়ই আরো বেটার লাগবে। একটু ব্যথা করছে, কোন জায়গায় করছে বলবো না। হ্যাঁ, ওটা তো বুঝি হ্যাঁ না। হ্যাঁ, একটু ব্যথা করছে কিন্তু সমস্ত দারুণ ইশারাই কাফি হতো। এক্সপিরিয়েন্স দারুণ। তাও এই আমাদের ফ্যান্টামের জন্য প্রচুর রিল্যাক্সে যাওয়াটা হচ্ছে আর কি, প্রচুর রিল্যাক্সে। কাস্টমাইজ সিট করা আছে যাতে একটুখানি ব্যথা কম হয়, তো তাই জন্য একটুখানি হলেও কম আছে। বাট যদি না থাকতো তাহলে আরও বেশি হতো আশা করি। আশা করবো না, যাই হোক ঠিক আছে, যা আছে ঠিক আছে বাবা, ভগবানের দয়ায় আস্তে আস্তে পৌঁছে যাই তাহলেই হবে। আর রাস্তায় যেতে যেতে আমি কিছু সিনেমেটিক দেখাচ্ছি, দেখে নাও। আর এবারে আশা করছি এবারে যে ভিউটা পাবো সেটা হচ্ছে জয়পুর ফরেস্টে, তাই তো? এরপর থেকে জয়পুর ফরেস্ট এরিয়াটা আরম্ভ হবে, 20 কিলোমিটার মতো বাকি। হ্যাঁ হ্যাঁ, তো দারুণ ভিউ, তোমরাও দেখবে, আমরাও দেখবো, দারুণ এক্সপিরিয়েন্স আমরাও নিচ্ছি, তোমরাও নাও ভিডিওর মাধ্যমে। তারা আগে দেখা হচ্ছে, আগে কথা হবে, বাদ বাকি সিনেমেটিক দেখে নাও তোমরা। I dare you to fix me. I'm crossing the line again, falling on my knees. No stranger to pain, it's never ending, it's only something I can't forget. My heart won't let it rest, but you keep on forgiving. Admit that I'm afraid. If I let go of this pain, am I completely betrayed? There's no air left to breathe. I'm drowning, vultures are circling me. Around it, I need to fight. I know it's just so hard to let it go. Shine a light I can see. Something I can't forget. My heart won't let it rest, but you keep on forgiving. Admit that I'm afraid. If I let go of this rage, am I completely betrayed? Something I can't forget. My heart won't let it rest, but you keep on forgiving. Oh, admit that I'm afraid. If I let go of this rage. হোটেলে চেক ইন করে গেছি, এখন বাজে হচ্ছে 2:10। আমরা দেখতেই ঢুকে গেছিলাম মোটামুটি। এখন যাচ্ছি কিছু খাবার দাবার খেতে। হালকা বলতে বেলা বেড়ে গেছে, খেয়ে দিয়ে আবার আমরা ডাইরেক্ট জঙ্গল জয়পুর ফরেস্ট। এই ব্যাগটা একটু ব্যাগটা নিয়ে চলে কোনো অসুবিধা